গাড়ি দেওয়া কি আছে আমার বন্ধু তাসনিমকে নিয়ে আমার সেকেন্ড অভিযান। এবারে এদেশে কই আমরা খোয়া ছড়াতে না সরি খোয়া ছড়া না, প্রথম দিনই ভুল বলে হলাম কোথায় যেতেছি নাবিত্তা ছড়া। ইয়েস ওকে ওকে শিট। আচ্ছা এবার আমাদের টিমে নতুন বন্ধু আসছে উদয়, সে নাকি সাঁতার পারে না। আমি আগে ছিলাম তারপর তুই আসছিস। আরে আয় বেটা খালি লাস্ট সিজনে বান্দরবানে এরকমই একটা ট্রেলে মানুষ মারা গেছে 3 জন। ট্রেল বাড়িতে ভয়ই লাগে মাঝে মধ্যে। এখানে পানি থেকে মনে হচ্ছে আসলে ভালো পানি আছে বাবারে। হ্যাঁ পানি থাকতেই পারে। হাঁটি হাঁটি এই যে এই পর্যন্ত না, মানে যে চাষ হইতেছে ঘাস না জিওলজি বারে তো ভালো বুঝি না। ভিডিও কলই তো খুব ভালো হচ্ছে রে এবার ভিডিও কলটি খুব ভালো হচ্ছে আমার ফোন থেকে গতবার থেকে। ইয়েস তোমার এই পিক্সেলের ক্যামেরা তো আর ফোন এমনি আসে না, বুঝছো, উল্টা নিতে হয়, এটি একটি সমস্যা। নাম তো হবে ভাইয়া না ফোন ইনশাল্লাহ পড়বে লাস্টে যে বান্দরবান গেছিলাম আমি, একদম লাস্টে যে আইলাম না, আমি পুরা পানিতে বয়ে গেছি গা, ফোন লয়া শুধু পানিতে বয়ে গেছি গা শালার। পরে কি রে ফোন এমন স্লো হয়েছিল। আচ্ছা ওকে দেখে রেখে গাছ উচিত ছিল। আস্তে এদিকদা নামতি এটাই বাড়াতে জুতারি ব্যাগে ঢুকা বলি তুই আনসুস কে লিগা, এই জুতালে আটতে পারবি? ভালো লাগতেছে তো এই জায়গা ছিল হাই দিই তো কত লাগবে তুই? আরে এনে এটা এত গভীর না, এদিকে আয়। স্টোরেজ টু বসে যা ভালোই তো চড়াই উঠবে রে, মোটামুটি ভালোই টেরাটাগুলো ভালো। রাস্তা খুঁজে পাইতেছি না, মোদাই রাস্তা খুঁজতেছে। একবার এনদে ট্রাই করে দেখছে অনেক গভীর, এখান দিয়ে দেখতেছে, দেখা যাক রাস্তা কই দিয়ে পাই। আসলে এই সাইডের রাস্তা ধরে আসলাম, এখানে খুবই গভীর। আমরা এই সাইডের রাস্তা দেখে এসে এখান দিয়ে কুপি কাটা ঝর্ণা, এখানে এটা আমার নাম্বার 1 ঝর্ণা। এখন আমরা আরেকটা ঝর্ণায় যাবো, এই যে সাইডে আসে নামতেছে ভালোই, দেখি যাই। অনেক খাড়া বোল্ডার। ও সামনেও একটা আছে, সামনে একটা দেখা যাচ্ছে এই যে দূরে, সেই স্রোত পাহাড়ি খাড়াই ঢাল গেছে, দেখ তাসনিম অনেক খাড়া ঢাল গেছে একটা। আমার মনে হচ্ছে একটা সেকেন্ড ঝর্ণায় চলে আসতেছি। ওয়াও ভাই সেই, ও মাই গড, ও সেই মামা, সেই আলহামদুলিল্লাহ। আসলেই ভাই